তুমি এসেছো, তুমি নিজের চোখে নাড়াটা করছি, তুমি কিছু দেখোনি। দিগন্ত আমার কিছু করেনি। দাঁড়াও বৌদি, যাওয়ার আগে দয়া করে শুধু একটা সত্যি কথা বলে যাও বৌদি। আমি নিজের চোখে যেটা দেখলাম সেটা সাজানো নাটক নাকি কোনো সত্যি ঘটনা? আমার চেয়ে বেশি সুখী কেউ হতো না দুর্গা, কিন্তু তাই বলছি নিজের চোখে তুমি যাই দিগন্ত দুর্ব্যবহারটা দেখলে সত্যি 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 সত্যি। ছি বৌদি ছি, আপনিরা কিছুক্ষণ আগে আমায় ভাই বলে ডেকেছিলেন, আর সেই ভাই বোনের মধুর সম্পর্কের মাঝে এমন মিথ্যে কলঙ্কের কালিমাকাতে আপনার বিবিকে এতটুকুও বাঁধলো না। চুপ করো! খুব বড় সাধু পুরুষ। একটু আগে তোমার সাধুতার যে পরিচয় আমি পেয়েছি, তারপরে তোমার মুখে আর কোনো কথা শোভা পায় না। কতবার জানো তো দুর্গা, ও আমার সর্বনাশ করতে চেয়েছিল। তুমি তুমি শুনলে দুঃখ পাবে বলে আমি তোমাকে বলিনি, কিন্তু আজ আমি তুমি নিজের চোখে তো দেখলে ওর দুর্ব্যবহারটা। কিন্তু আমি জানছি তোমার দাদা যদি এই কথা জানতে পারে তাহলে আমার কি সর্বনাশ হবে। কার কি সর্বনাশের কথা বলছো লাভলি? ওগো ওগো তুমি এসেছো, দেখো না দেখো, ওই তোমার ওই বোনের ভাবি বর দিগন্ত আমাকে একা পেয়ে কেমন আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, আমাকে সিলোদানি করেছে। লাভলি, হ্যাঁ, তুমি যদি আর বিহিত না করো তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব। লাভলি, আমি কি কি শুনলাম? আমার বোনকে বিয়ে করতে আসা তারই হবু বর কিনা আমার স্ত্রী শিলদারানি। ওরে দুর্গা, তুই বলতে পারি তোকে নিয়ে এখন আমি কি করব? জানি না দাদা, আমি কিচ্ছু জানি না। শুধু আমি এটুকু জানি দাদা, ওই লম্পটটাকে আমি চিনি না দাদা, চিনি না। কি বললে দুর্গা? এত সহজেই তুমি আমায় অস্বীকার করে নিলে? কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা যাচাই করবার কোনো প্রয়োজন মনে করলে না? বিশ্বাস করো দুর্গা, লাভলি বৌদি সব ষড়যন্ত্র করে আমায় ফাঁসিয়েছে। আমার স্ত্রী নামে একটা মিথ্যা কথা বললে আমি তোকে কিন্তু খুন করব। কেন কেন তোমরা আমায় বাধা দিলে? ও শুধু দুর্গার সাথে প্রতারণা করেনি, ও আমার স্ত্রীর শিলদাহানি। মিথ্যে কথা, তোমার মতো ছেলে কখনোই এমন কাজ করতেই পারে না। তাই তো বৌমার মুখে সব কথা শুনেও আমরা বিশ্বাস করিনি রে, আমরা কেউ বিশ্বাস করিনি। আরে আমি ছুটে এসেছি শুধু দিগন্তের মুখে কথাটা শুনবো বলে। বলো দিগন্ত, কি হয়েছিল বলো দিগন্ত। আমাদের সত্যি কথাটা খুলে বলো, কি হয়েছে? বলো বলো, চুপ করে থেকো না, বলো কি হয়েছে। বলো দিগন্ত দা, বলো তোমার একটা সত্যি এবারে ফিরে যাও নৌবন থেকে আবার নতুন সুরে বাজিয়ে তুলতে পারি। তুমি বলো দিগন্ত দা, বলো দিগন্ত দা, তুমি বলো। আমার বোবা হয়ে গেছে, মনোবিলয় থেমে গেছে সুর। আমি স্তব্ধ বধির, হৃদয় শুধু বেদনা বিধু। বিবেকের তার রুদ্ধ আমার, বোবা হয়ে গেছে ভাষা। ভাগ্য বিধাতা বলতে পারো এর নাম ভালোবাসা। তুই এর পরেও বলবি দিগন্তদা কোনো অন্যায় করেছে? দিগন্তর মতো ছেলে কখনো অন্যায় করতে পারে না। আমার মনে হয় বৌমার বিদ্যার খাতে পা দিয়ে তুই বাস্তবতা ভুল করেছিস। ভুল আমি করেছি মা, ভুল আমি করেছি ওকে ভালোবেসে। তার আগে তুমি আমাকে জবাব দাও, বলো লম্পট, আমার বৌদির শরীরের প্রতি এত যদি তোমার লোভ ছিল তাহলে কেন তুমি আমাকে মিথ্যে
কি পাগল হয়ে গেলি রে দিদি? ছাড়, ছাড় বলছি, ছাড়। থাক না শুভম, তোমার দিদিকে তার প্রতারণার প্রতিশোধটা নিতে দাও। এই বেঈমান লম্পটটাকে নিজের হাতে শাস্তি দিতে দাও। দিগন্তদা, এত অল্পতেই তোমার মনের জ্বালা জুড়িয়ে গেল দুর্গা। মারো, আরো মারো, আমার এই কলঙ্কিত শরীরটাকে রক্তাক্ত ক্ষত বিক্ষত করে দাও, শেষ করে দাও তোমার এই কলঙ্কিত ভালোবাসাকে। ছেড়ে দাও। এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও দিগন্ত, চলে যাও। যাচ্ছি, যাচ্ছি দুর্গা, আমি চলেই যাচ্ছি। আর যাওয়ার আগে বলে যাচ্ছি, তুমি আমাকে তোমার মন থেকে মুছে ফেললেও আমৃত্যু আমি তোমাকে আমার মনের মণিকোটায় সযত্নে সাজিয়ে রাখবো দুর্গা। দিগন্তদা, দূরত্ব তো কাটিয়েছিলাম, মুখ ফুটে সব স্বীকার করে। কেন তবে ভাঙলো পাশা অবিশ্বাসের অন্ধচরে? কান্না কান্না পুড়িয়েছি তো একাকিত্বে, তার নেভানো যে বড়ই জ্বালা। হঠাৎ সব তো মিটে গেল, কারণ এখন যে আমার বিদায় নেওয়ার পালা। কি বললি? ভেঙে যায় খেলা ঘর, ভেঙে যায় অন্তর, কান্নার নোনা জলে তবু ধুধু বালু চর। কোথায় হারিয়ে গেল সুখের সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখের সেদিন। ও মন মানে না কিছু, মন বোঝে না, মন মানে না কিছু, মন বোঝে না। কোথায় হারিয়ে গেল সুখের